আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আপনাদের সাথে খুব সহজ একটি রেসিপি শেয়ার করব, বিফ নুডলস। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি আর 3 টেবিল চামচ পরিমাণ তেল নিয়েছি। তেলটা আপনাদের পছন্দ মতো দিবেন, যতটুকু দিতে চান। এখানে আমি 1 কাপ পরিমাণ গরুর মাংস নিয়েছি। এই মাংসটাকে আমি ছোট ছোট করে কেটে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব 4 টেবিল চামচ পরিমাণ পানি। এখন এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। 5 থেকে 6 মিনিটের মতো সময় লাগবে। যেহেতু এই মাংসটা সিদ্ধ করা, এই জন্য বেশি সময় লাগবে না, শুধু একটু কষিয়ে নিলেই হবে। হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। এখন আমি আরেকটা প্যান নিয়ে নিয়েছি আর এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব একটা ডিম। এই ডিমটাকে এখন আমি ভালো করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন ডিমটাকে আমি ঝুরি ঝুরি করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে 4 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 2-3টা কাঁচামরিচ। মতো ভেজে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি গাজর। এই গাজরটাকেও আমি হালকা সিদ্ধ করে নিয়েছি। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি নুডলসের যে মশলাটা থাকে সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এখন আমি রান্না করা ওই মাংসটাও দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব নুডলস। এখানে আমি 2 প্যাকেট নুডলস নিয়েছি, আপনারা যে কোনো নুডলস নিতে পারেন। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখতেই পারলেন খুব সহজে তৈরি হয়ে গেল বিফ নুডলস। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।